ছাদ ঢালাইয়ের লাখ লাখ টাকা জলে চলে যাবে যদি না আপনি ছাদ ঢালাইয়ের মশলা M20 গ্রেড অনুপাতে মিক্সড করেন। হ্যাঁ, M20 গ্রেড অর্থাৎ 3 বস্তা পাথর দিলে 1.5 বস্তা বালি আর 1 বস্তা সিমেন্ট দেবেন। একদম ঠিক এই অনুপাতেই ছাদ ঢালাইয়ের মশলা তৈরি করবেন। তা না হলে আপনি যতই ভালো কোম্পানির সিমেন্ট কেনেন বা রড, ঢালাই মশলার অনুপাত সঠিক না হলে এত দামি লাখ লাখ টাকার মেটেরিয়ালসও বৃথা। তাই অবশ্যই ছাদ ঢালাইয়ের দিন মশলার অনুপাতে বিশেষ নজর রাখবেন। এমন আরও অনেক ভুল সম্পর্কে জানা আর তার সমাধানের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।